আমি সময় পাইনি এটাকে আনবক্সিং করার। হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। তো আমি পাপিয়া, বিগ ওয়েলকাম টু মাই চ্যানেল। তো সবাই ভীষণ ভালো পুজো কাটিয়েছে এটাই আশা করছি, আর আমিও খুব ভালো পুজো কাটিয়েছি। তো দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, এবার তো উৎসবের পালা শেষ হয়ে আসছে, আবার ব্যাক টু ডেলি লাইফে ফেরার পালা। কিন্তু আমার আর কি শরীরটা একটু ভালো নেই, ঠান্ডা লেগেছে ভীষণ পরিমাণে, সেটা তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক দিন সেভাবে দেখানো হয়নি, তোমাদের জন্য নতুন কোনো ভিডিও বানানো হয়নি, তার জন্য আজকে নিয়ে চলে এসেছি আমি একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে। তো চলো বেশি আর দেরি না করে ঝটপট ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে শীতকালের যে ওয়েদারটা, সেই সময় আমাদের সবারই কাশি সর্দি এগুলো ঘরে ঘরে লেগে থাকে। তো সেটা বাচ্চাদের বলো বড়দের বলো, সবার জন্যই সেম ব্যাপার। তো আমিও তার থেকে বাদ যাই না। তো আমাদের তার জন্য কি আমরা চেষ্টা করি, যখনই আমাদের সর্দি হয় আমরা সেটাকে ভাপ নেবার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ আমি কথা বলতে পারছি না, আমার এত বাজে অবস্থা, বাট তবু তোমাদের জন্য আমাকে ভিডিও বানাতে হবে, কারণ এটাই আমার কাজ। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই জিনিসটা, সেকেন্ড হচ্ছে আমরা হেয়ার স্পায়ের সময় যে আমাদের হিট দিতে একটা অসুবিধা হয়, তো তার জন্য আমি তোমাদের জন্য একটা খুবই ইন্টারেস্টিং প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমার স্টিমার। একটা স্টিমার অনেকগুলো কাজ একসাথে করে ফেলবে, এরকমই একটা দারুণ প্রোডাক্টের খোঁজ আমি পেয়েছি, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই বক্সের মধ্যে আমার রিসিভ হয়ে গেছে স্টিমারটা। এটা হচ্ছে মোটামুটি 3-4 দিন আগে, কিন্তু আমি একদমই সময় পাইনি এটাকে আনবক্সিং করার। তো চলো এটাকে ঝটপট করে তোমাদের সামনেই আমি আনবক্সিংটা করছি। তো জাস্ট একটা মাঝখান থেকে আমি এটা কেটে দেবো। তো এই হচ্ছে প্রোডাক্ট, এটা হচ্ছে তোমার আউটার প্যাকেজিং আছে এরকম। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে পিঙ্ক, বাট আমি নিয়েছি হচ্ছে সাদাটাই। আর বেশ এরকম একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে আছে, এখানে লেখাই আছে হ্যান্ড হেল্ড গার্মেন্ট ফেশিয়াল স্টিমার। এটার মডেল নাম্বার হচ্ছে RZ608। কিন্তু আমি এখানে রিসিভ করেছি পিঙ্ক কালারে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা খুবই খারাপ লাগে যে এক জিনিস অর্ডার করলাম আর এলো আর এক জিনিস, কালারটা আলাদা এলো, বাট পিঙ্ক কালারটাও সুন্দর যথেষ্ট, তাই আমি আর রিটার্ন করছি না। তো এটা আমি রেখেই দেবো। বক্সের মধ্যে আর সেরকম কিছুই নেই, এর ভেতর শুধু একটা নজেল রয়েছে, যেটা এই স্টিমারটার সাথে অ্যাটাচ করে ইউজ করতে হবে। আর রয়েছে এই ম্যানুয়ালটি। ইনহ্যান্ড যে একটা বিল্ড কোয়ালিটি, বেশ ভালো, ধরতেও সুবিধা হবে, আর যথেষ্ট হালকা, খুব একটা ভারী নয়, একটা বাচ্চাও এটা ক্যারি করতে পারবে। সো জিনিসটা খুবই ভালো লেগে। এইখান থেকে আমরা এই যে লিডটা সরালেই এখানে আমরা জলটা দিতে পারবো। দেখো এই জলটা দিলেই জিনিসটা এখানে চলে আসবে। নজেল রয়েছে দুদিকে, এরকম মাপার জিনিসটা রয়েছে। বাট একটা জিনিস আমার যেটা মনে হয়েছিল, এর সাথে একটা ছোট কাপ দিলে সেটা বেশি ভালো হতো জিনিসটা, যাতে আমি জলটা এর মধ্যে ভরতে পারতাম। বাকি তো তোমার এখানে ওয়্যারটা দেখছি অনেকটাই লং আছে, তো দিয়ে আমরা সবকিছু টেস্ট করবো যে কত। তো এখানে আমি তারটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, দিয়ে এরকম প্লাগ ইন করে নিলাম। এবার এটার মধ্যে আমি জল ভরবো। তো এখানে 200 ml আর 350 ml রয়েছে, তো আমি 200 থেকে একটুখানি বেশিই ভরবো। তারপর আমি ঢাকনাটা ভালোভাবে এখানে মুড়ে দেবো। এখন বাজে হচ্ছে পুরো 3টে। আমি এখানে স্টপ ওয়াচটা স্টার্ট করে দেবো। আমি আগে এটা সুইচটা দিয়ে দিই, তাহলেই আমরা বুঝতে পারবো যে কতক্ষণ ঠিক লাগছে স্টিমটা আর কি পুরোপুরি কমপ্লিট হতে। ঠিক আছে, এখানে যে সুইচটা দিয়ে দিলাম, সুইচ দিয়ে দিয়েছি আমি এখানে। আর এখানে দেখো অলরেডি এখানে একটা ইন্ডিকেটার এরকম জ্বলছে। ঠিক আছে, তো আমি এই স্টার্ট করছি, তাহলে আমরা বুঝতে পারবো যে ঠিক কি হচ্ছে। তো তোমরা দেখতেই পেলে 1 মিনিট 18 সেকেন্ড মতো লাগলো স্টিমটা বেরোতে, আর স্টিমটা কিন্তু খুবই ভালোভাবে বেরোচ্ছে। আর এটার মধ্যে কিন্তু দুটো মোড রয়েছে, তো এটা একটা ফাস্ট রয়েছে আর একটা হচ্ছে একটু স্লো রয়েছে। তো এটা দিয়ে আমি এখন আমার ফেসটাকে ভালোভাবে স্টিম করব, যেহেতু আমার ঠান্ডা লেগেছে। তো আমি দুটো মোডই অল্টারনেটিভ ভাবে ইউজ করি। এই জিনিসটা বাচ্চাদেরকে স্টিম দেওয়ার জন্য এটা খুব ভালো। কেন কি বলছি, আমরা অন্যান্য স্টিমারে কি এক জায়গায় বসে থেকে আমাদের কাজটা করতে হয়, বাট বাচ্চারা খেলতে ধুলতে, কারণ ওরা তো এক জায়গায় স্বাভাবিক ব্যাপার বসতে চায় না, তো সেই হিসাবে আমি বলছি ওরা খেলছে, সেই সময় কিন্তু তুমি ওদের মুখের সামনে গিয়ে স্টিমটা হালকা হালকা করে কিন্তু দিতে পারবে। এই জিনিসটা কিন্তু এইটার আমার খুব ভালো ফিচার্স লেগেছে।
আর এছাড়া কিন্তু এটাকে গার্মেন্ট স্টিমারও বলা হয়, সেটাও আমি তোমাদেরকে মানে টেস্ট করে দেখাবো যে এটা কতটা কাজ। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই কুর্তিটা প্রায় ভাঁজ খেয়ে গেছে, একদম বাজে ভাবে ভাঁজ খাওয়া কুর্তিটাকেই তোমাদের সামনে এই স্টিমারটা দিয়ে আয়রন করার চেষ্টা করছি। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ যথেষ্ট ভালোভাবে কাজ করছে। দেখবে অনেক সময় আমাদের আয়রন যে মেশিনটা থাকে সেটাতে অনেক মানে ছোটখাটো যে জায়গাগুলো কুঁচকে থাকে সেটা কিন্তু হয় না, বাট এই জিনিসটা দিয়ে হয়ে যাবে অতদূর আমি বুঝলাম। তো আমি তোমাদেরকে এটা হাইলি রেকমেন্ড করছি। স্টিমারটা দিয়ে চুলেও আমরা খুব সহজেই স্টিম নিতে পারবো। যখন আমরা স্পা করি বা অয়েলিং করি তখন আমাদের স্টিম নেওয়াটা খুবই প্রয়োজন হয়ে দাঁড়ায়, বাট যেটাই করবে খুব সাবধানে করবে এটাই বলবো। আর এমনভাবেই নেবে যেটা আমি ভিডিওতে দেখিয়েছি, যাতে আমাদের মুখটায় না কোনো রকম ড্যামেজ হয়। স্টিম নেওয়া আমাদের চুলের জন্য খুবই উপকারী, এতে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে আমাদের চুল ভীষণ হেলদি থাকে। এটাই বলতে চাই তোমাদেরকে যে এই যে প্রোডাক্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এখন আমি অনেকক্ষণ ধরে যেহেতু ইউজ করেছি, তো এটা এখন মোটামুটি হাত দেওয়ার মতন গরম, মানে গরম আছে, বাট সেটা তুমি টাচ করে বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক আছে আমি ধরতে পারি। কিন্তু একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিচ্ছি খুব ভালোভাবে, যখনই আমরা কিন্তু ফেসকে স্টিম করব সেটা কিন্তু অন্তত পক্ষে 20 মিটার দূরত্ব থেকে আমরা ফেসটাকে স্টিম করব, নয়তো কিন্তু আমাদের মুখটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যথেষ্ট হট ওয়াটার এটা। আর এটাকে অ্যাডজাস্টেড করা যায়। এখন দেখো এই দিকটা হচ্ছে একদম হাই ভলিউম, মাঝখানটা হচ্ছে বন্ধ হবে, নিচের দিকটা হচ্ছে লো ভলিউম, ঠিক আছে। 200 ml হচ্ছে একদম মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে 300 ml। তো ম্যাক্সিমাম 300 করার প্রয়োজন নেই আমার মনে হয়, 200 to 300 এর বিচ আমরা রাখলে এটা সব থেকে ভালো হবে। এই ক্যাপটাকে আমরা খুলে এর মধ্যে জল দেবো, আর যেই আমাদের ইউজ হয়ে যাবে, আর ক্যাপটা খুব ভালোভাবে কিন্তু টাইট করতে হবে, আদারওয়াইজ কিন্তু এখান থেকে জলটা লিক করবে। এই যে নজেলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ যে জল আছে, কারণ আমি এটাকে যথেষ্ট ভাবে ইউজ করেছি। যখনই আমরা স্টিম করব না, তো তখন কিন্তু সেটা এই নজেলটা খুলে করব, ঠিক আছে। এই যে নজেলটা এরকম খোলা যায়, জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জল পড়লো অলরেডি, এই জায়গাটা থেকে আমরা ফেসটাকে স্টিম করবো। দেখো প্রোডাক্টটা খুবই ভালো, এটার দাম নিয়েছে হচ্ছে 699, 700 টাকা। সেলে নিয়েছিল। আমি তোমাদেরকে প্রোডাক্টের যে আর কি লিঙ্ক সেটা আমি তোমাদের ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। আর এটার ওয়্যারটা দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি বড় আছে, অনেকটা নয়, আর রোটেটেবল। এটাকে তোমরা কিনতেই পারো, মানে কনসিডার করতেই পারো। হাইলি রেকমেন্ড করে দিচ্ছি যে হ্যাঁ তোমরা এটা কেনো। গরম ছিল অলরেডি, খুব তাড়াতাড়ি কিন্তু স্টিমটা বেরোতে শুরু করে দিচ্ছে। আশা করছি তোমাদের কাছে এটা ভিজিবল হচ্ছে যেটা কতটা ভালোভাবে স্টিমটা নিচ্ছে। তো আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এই এতটা মতন ডিস্টেন্স থেকে নেবে স্টিমটা, যাতে কিন্তু ফেস না জ্বলে যায়। এই মোডে নিয়ে চলে আসবে এটা, কিন্তু তখন আস্তে আস্তে স্টিম নেবে। দেখো স্টিমের পাওয়ারটা কিন্তু অলরেডি কমে গেছে। সবাই ভালো থেকো, এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।